একজনকে উঠাচ্ছে, একজন আটকা পড়ছিল। মাই গড, ওই ছাদে? হ্যাঁ, এই যে ছাদের লোকটা উঠাচ্ছে। হ্যাঁ, চিন্তা করে দেখছি অবস্থা দেখো। কি মারা গেছে? না, মারা গেলে রশি ধরে গেছে। তো যেই তাপ মারা যাওয়ার কথা। হ্যাঁ, উঠাইছে। না না, যদি মারা যায় তাহলে ওরে বাদ দেখি। হ্যাঁ, এই আল্লাহ, শুয়ে পড়ছে। এই হেলিকপ্টারের মধ্যে শুয়ে পড়ছে। হ্যাঁ, এই শুয়ে পড়ছে। হেলিকপ্টার চলে যেতে। ওই লোক ছাদে ছিল। ছাদে থাকলো এত শেষ। না, আজরাইল দেখি। সমস্যা দেখেন, আপনার সেকেন্ড ফ্লোরের তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করা। কিন্তু সেরাটনে এটা কি হলো? কিছুই লাগে না। আমি এটা দিই। রেকর্ড স্টপ কোনটা? ওইটাই।